বন্যার ভয়াবহতা বাড়ছে, ঢলের পানির পাশাপাশি অবিরাম বর্ষণ। প্রতি মুহূর্তেই অবনতি হচ্ছে সিলেট সুনামগঞ্জের পরিস্থিতি। লাখ লাখ মানুষ পানিবন্দী, ডুবেছে সড়ক, রেলপথ। সাবস্টেশনগুলোতে পানি ওঠায় সিলেটে সাময়িকভাবে বন্ধ আছে বিদ্যুৎ সরবরাহ। গতকাল থেকেই সারা দেশের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন সুনামগঞ্জ। এরই মধ্যে মারা গেছেন 4 জন। আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, সেখানেও হানা দিয়েছে বানের জল। আরো ভয়ঙ্কর রূপে সিলেটের বন্যা। নগরীতে এভাবে বানের পানি ঢোকার দৃশ্য কখনো দেখা হয়নি স্থানীয়দের। এবার সেটাই ঘটলো। আমার বয়স 60 বছর হয়ে গেছে, কিন্তু এইরকম পানি দেখছি না সিলেট টাউনের উপরে। সিলেটের 60 ভাগ এখন বন্যা কবলিত। হাসপাতাল, সড়ক, বাসাবাড়ি সবখানেই পানি। বানের জল ঢুকে পড়েছে রেল স্টেশনে, বন্ধ রয়েছে ট্রেন চলাচল। স্টেশনে গিয়ে আটকা পড়েন অনেক যাত্রী। ঢাকা সিলেট রুটে ট্রেন চলবে মাইজগাঁও স্টেশন পর্যন্ত। শাহজালালের মাজারেও ঢুকে পড়ে বানের জল। ওসমানী বিমানবন্দরের রানওয়ে জলমগ্ন, বন্ধ বিমান ওঠানামা। শনিবার ও রোববারের লন্ডনের ফ্লাইটের শিডিউল পিছিয়ে দেওয়া হয়েছে। ডুবেছে বিদ্যুতের কন্ট্রোল রুম। সিলেটে সাময়িকভাবে বন্ধ রাখা হয় সরবরাহ। বিদ্যুৎবিহীন হয়ে পড়েন গোটা জেলার মানুষ। ওয়াটার লেভেল থেকে আরো 2-3 ফিট উঁচু করে আবার বেড দিয়ে যাচ্ছে এটাকে চালু করার জন্য। এর জন্য কিছুক্ষণের জন্য কাজের জন্য, এমনি বন্ধ হয় নাই, কাজের জন্য আমাদের সেনা সদস্যরা এবং আমাদের সিটি গভর্নমেন্ট লেবাররা যে কাজ করতেছে তাদের সিকিউরিটির জন্য কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হয়েছে। বিচ্ছিন্ন আরেক জনপদ এখন সুনামগঞ্জ। হু হু করে বাড়ছেই বানের জল। পানিবন্দী জেলার 90 ভাগ এলাকা। সড়কে পানি ওঠায় ব্যাহত হচ্ছে সিলেটের সাথে যান চলাচল। সুনামগঞ্জ সদরের সাথে সব উপজেলার সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন। বিদ্যুৎ বিচ্ছিন্ন আছে গোটা জেলা। বাড়িঘরে পানি ঢোকায় চরম ভোগান্তি। বিশুদ্ধ পানি আর খাবার সংকটে দুর্বিষহ জীবন। সুনামগঞ্জের সব উপজেলা ডুবে গেছে, সুনামগঞ্জ শহরও ডুবে গেছে। জন্মের পরে এত বন্যা আর কখনো দেখি নাই। যা কিছু ছিল বাসায় সবকিছু শেষ। আমাদের দোয়ারা থানার মধ্যে এমন কোনো জায়গা নাই যেখানের মধ্যে মানুষ এমন কোনো আশ্রয় কেন্দ্র নাই যে ওখানে যে মানুষ আশ্রয় নেবে। জলযানটাই হচ্ছে সমস্যা। সেক্ষেত্রে আমরা নেভিকে বলেছিলাম কোস্ট গার্ড থেকেও আমাদেরকে সহায়তা করা হবে। ওয়াটার ভেহিকেলগুলো পেলে আমাদের যেমন দুর্গত মানুষকে উদ্ধার করা সম্ভব হবে, এর পাশাপাশি এই ভেহিকেলের মাধ্যমে আমরা ত্রাণ বিতরণও আমাদের জন্য সহযোগিতা করা হবে। ভারী বৃষ্টিপাতের সাথে প্রবল বেগে ঢুকছে পানি। সব প্রতিকূলতা ছাপিয়ে দুর্গতদের সহায়তায় কাজ করে যাচ্ছে সেনা ও নৌবাহিনীর সদস্যরা। বিতরণ করা হচ্ছে ত্রাণ। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।